ওর কথা বলার স্টাইলটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আমি কিছু বলার আগেই না বলে, দেখেছো দেখেছো? কোকো, ঘুম পেয়েছে? ঘুম পায়নি তো ঘুমাচ্ছিস কেন? চোখ বন্ধ করে, দেখেছো? ঘুম পেয়েছে তো? মিথ্যে কথা বলছিস। কি মিথ্যে কথা বলছিস না? আবার মিথ্যা কথা, দেখেছো কেমন মিথ্যা কথা বলে? ও ঘুম পেয়েছে, চোখ বন্ধ করে ফেলছে, আর বলছে না ঘুম পাইনি। এই হচ্ছে যন্ত্রণা আমার মাইয়া। ওটা হাম্পি দিবি? আমার মা একটু দে। ঘুম পেয়ে গেছে, দেখেছো? যেই বলি হাম্পি দিতে তখন ওর ঘুম পেয়ে যায়। মাম্মু বলি একটু হাম্পি দে।